আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসছি বিগ মোমো রেসিপি। তো এই রেসিপিটা অনেক দারুণ এবং মজাদার হয়েছে এবং আমি এটা আটা দিয়ে করেছি। এটা ময়দা না, আটা। তারপরে এখানে নিয়েছি আটা আমি 1 কাপ। তারপরে এখানে নিয়েছি আমি তেল, তারপর লবণ দিয়ে ভালোভাবে এটাকে মেখে নেব। তো দেখেন আমি এখানে এটাকে মেখে নিয়েছি, তো মাখা হয়ে গিয়েছে। তো আমি এটা 10 মিনিট রেস্টে রেখে দেব। তারপরে নিব পাতাকপি, তারপরে এখানে চিকেন আর হলো এটা সয়া বড়ি কয়েকটা নিয়ে নিয়েছি। তারপরে এখানে নিয়েছি মশলা, চিকেন মশলা। তারপরে এখানে নিয়েছি আমি আদা রসুন বাটা। তারপরে নিয়েছি আপনি চাট মশলাও নিতে পারেন। তারপরে গোলমরিচ গুঁড়া, তারপরে বেসিক মশলা জিরা গুঁড়া, ধনে গুঁড়া এগুলো নিয়েছি। তারপরে নিয়েছি ম্যাগি ম্যাগি মশলা নিয়েছি। আপনি চাইলে চিকেন মশলা নিতে পারেন। আমি গরম মশলাও দিয়ে দিয়েছি। তো এখানে দেখেন আমি এখানে দেখেন আমি এইটা এইভাবে করে নিয়েছি। এই যে দেখেন আমি আটাটা রেস্টে রাখার পরে তো এইভাবে আমি ভাগ করে নিয়েছি কয়েকটা। তো আমি এইটা বেলে নিয়ে তারপরে এটাকে আমি আমি প্লেট দিয়ে দেখেন একটু বড় তো মোমো, তো আমি ছোট চায়ের কাপের যে প্লেট থাকে ওটা দিয়ে আমি এটাকে দেখেন কয়েকটা বানানো হয়ে গিয়েছে। আমি এটা দেখিয়ে দিচ্ছি এইভাবে লিপ মোমোটা খুবই সহজভাবে আমি দেখানোর চেষ্টা করেছি। তো দেখেন আমি লিপ মোমোটা বানিয়ে দেখাচ্ছি। তো দুইটা প্রথমে চিমটি মতন দিবেন, তারপরে এটা মিলায়ে দিবেন। তারপরে এখানে দেখেন এই আস্তে আস্তে দুইটা এভাবে ভেঙে ভেঙে এটা মিশিয়ে দিবেন। তো এটা দেখেন খুবই সহজ। আমি হাতের সাহায্য বলে বোঝানো যাবে না, তো যেভাবে আমি করে নিচ্ছি ওইভাবে দেখেন আপনি এভাবে করে নেবেন। তো লাস্টে এভাবে মাথাটা একটু এখানে দেখেন মাথাটা একটু চোখা ধরনের করে নেবেন। তো এটা হয়ে গেল। তো আমার হয়ে গিয়েছে সবগুলি। এই মোমোগুলি দেখেন আমি সবগুলি বানানো হয়ে গিয়েছে। তো এখানে আমি একটা স্টিলের ট্রে নিয়েছি। ট্রে নিয়ে সবগুলিকে এখানে ট্রান্সফার করে দিব। তো দেখেন আমি এখানে সবগুলিকে ট্রান্সফার করে দিয়েছি। তো এখানে নিয়ে তারপরে এখানে পানির ভাপ দিয়ে দিব। এখানে ভাপ দেওয়া হয়ে গিয়েছে। আমি কিন্তু 20 মিনিট রেখেছি ভাপ দিয়ে। তো এটা প্রচণ্ড এখন গরম। আমি এখানে দিয়ে দিচ্ছি। তো কেমন লাগলো? আল্লাহ হাফিজ।